এই ছোট্ট মাইক্রোফোনটি আমার ভিডিও সাউন্ড একদম প্রফেশনাল বানিয়ে দিয়েছে। তো আজকে দেখব এই মাইক্রোফোনটা কতটা ভালো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই নিউ আনাদার ভিডিও। তো আজকে আমি নতুন একটি মাইক্রোফোন কিনেছি। মাইক্রোফোনের নাম ওয়্যারলেস লেভারেল মাইক্রোফোন। এই মাইক্রোফোনটি যারা ইউটিউব ব্লগ ভিডিও বানান, এটা কতটা ভালো হবে তাদের জন্য এটা দেখাবো। তো সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। চলুন বক্সটি ওপেন করি আর বক্সটির ভিতরে কি পাচ্ছি তা আপনাদের দেখাচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছেন ওয়্যারলেস লেভারেল মাইক্রোফোন। তো ভিডিওটা জানি না কেমন হবে, কারণ আমি একা আর আমার হাতে তেমন কোনো স্ট্যান্ড নাই বর্তমানে যে ভালো ভিডিও আপনাদের যোগ করতে হবে। ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি একটা স্ট্যান্ড নিয়ে আসবো। দেখতে থাকেন এই বক্সে কি পাওয়া যাচ্ছে। তো প্রথমে পেয়ে গেলাম বক্সের ভিতর, বক্স। তো দেখে থাকেন এটার ভিতরে আছে মাইক্রোফোন। আগে মাইক্রোফোনগুলি দেখাই। একটা সি টাইপ টিএফসি পেয়ে গেলাম, আর দুইটা ওয়্যারলেস মাইক্রোফোন দেখতে পাচ্ছেন। তো অবশ্যই এখন বর্তমানে যা ভিডিও দেখছেন তা হচ্ছে মোবাইলের ভিডিও মাইক্রোফোন দেখেন। তো আপনাদের মাঝে অবশ্যই এটার ভিডিও দিব। আর একটি পেয়ে যাচ্ছি কেবল। তো কেবলটা দেখাচ্ছি আপনাদের মাঝে। কেবলটা আমি আগে ওপেন করি নাই। একটা ব্ল্যাক কালারের সি টাইপ কেবল পেয়ে যাচ্ছি, ওইটা চার্জ দেওয়ার জন্য। তো দেখতে থাকেন আনবক্সিংটা এমন হবে, কারণ আমি একা, কারণ আমার হাতে বা আশেপাশে কোনো মানুষ নাই। তো আর এখন আমি ফোনের মাইক দিয়ে কথা বলছি। অবশ্যই বাহিরে গিয়ে আপনাদের মাঝে আমি মাইক্রোফোনের ভয়েসগুলো তুলে ধরবো যে কেমন হয়েছে। ওকে, হ্যালো গাইজ, এই হচ্ছে ফাইনাল এই মাইক্রোফোনের ফাইনাল ভয়েস। এইটার সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা নয়েজ আসে না, আর বাইরের শব্দ আসে না। তো এটার আরো সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা খুবই তাড়াতাড়ি কানেক্টেড হয়ে যায় মোবাইলের সাথে। আর আমার কাছে এই দামে মাইক্রোফোনটি খুবই ভালো লেগেছে। যারা ইউটিউবার, তাদের কাছে এটা ভালো অপশন হতে পারে এই মাইক্রোফোনটির দাম সৌদি আরব প্রায় 88 রিয়ালের মতো পড়ছে, প্রায় ট্যাক্স সহ করে 90 রিয়ালের মতো। তো জানাবেন আপনারা এই ভয়েসটার পার্থক্য কতটুক, মোবাইলের ভয়েসের সাথে কতটুক পার্থক্য। এটা আপনারাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।